আমার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। ওয়েলকাম টু মাই চ্যানেল অনার্স ব্রোজ। আজকে আমাদের আলোচ্য বিষয় একটি কবিতা, প্রাচীন কবিতা। কবিতাটির নাম দি আউল অ্যান্ড দ্য নাইটেঙ্গেল। এই কবিতা দি আউল অ্যান্ড দ্য নাইটেঙ্গেল বলা হয় এটা মেডিয়াভেল পোয়েম। এই কবিতার কবির নাম অজানা, তাই আমরা সরাসরি শুরু করছি। আজকে আমাদের আলোচ্য বিষয় কবিতা, প্রাচীন কবিতা দি আউল অ্যান্ড দ্য নাইটেঙ্গেল। এই কবিতার মধ্যে একটা সুন্দর গল্পকথা রয়েছে। তাহলে আমরা জেনে নেই কি সেই গল্পকথা। আউল এবং নাইটেঙ্গেল এই দুটি পাখির মধ্যে তর্ক বিতর্ক চলছে, ঝগড়া হচ্ছে। আউল অর্থাৎ পেঁচা, নাইটেঙ্গেল বলা হয় পাপিয়া, কখনো বলা হয় বুলবুল পাখি। যাই হোক, আমরা আউল বলবো, আমরা নাইটেঙ্গেল বলবো। তাহলে আউল এবং নাইটেঙ্গেল এই দুটি পাখির সাথে খুব তর্ক বিতর্ক চলছে, ঝগড়া হচ্ছে। এই দুটি পাখি দুটি গাছের ডালে বসে আছে। দুটি গাছের ডালে বসে একে অপরের সাথে তর্ক বিতর্ক করছে, ঝগড়া করছে, যেন অনেকটা মানুষের মতন ঝগড়া করছে। একজন আনআইডেন্টিফাইড অনামী শ্রোতা অর্থাৎ কিনা কবি কথাগুলো শুনছেন। তাহলে ইনডাইরেক্টলি বলাই যায় যে কবি, যেহেতু এখানে নাম অজানা, এই কবি, অজানা কবি, তিনি এই আউল এবং নাইটেঙ্গেলের ঝগড়া বা তর্ক বিতর্ক শুনছেন। ভালো কথা। প্রথমে ঝগড়া শুরু করে নাইটেঙ্গেল, যাকে বলা হয়েছে মিস নাইটেঙ্গেল। এই নাইটেঙ্গেল বলছে, আউল, পেঁচা, তুমি যথেষ্ট সুন্দর নও, তুমি আগলি, কুৎসিত, অপরিষ্কার, তুমি অপছন্দের। এবার আউল তো শুনে খেপে গেছে, রেগে গেছে, বলছে, নাইটু, তাকে আবার নাইটু বলতো নাইটেঙ্গেল, তোমার নিজের মধ্যে লিমিটেশন রেখো, সীমা ছাড়িয়ে যেও না। এই ধরনের ঝগড়া করা ঠিক হবে না। নাইটেঙ্গেল, তুমি বেশি গর্ব করো না। ঝগড়া শুরু হয়ে গেল। তাহলে প্রথম নাইটেঙ্গেল বলছিল, পেঁচা বা আউল, তুমি বেশি সুন্দর নও, তুমি কুৎসিত, তুমি অপরিষ্কার, তুমি বেশি পছন্দের নও। আর এই কথা শুনে আউল বা পেঁচা বলছে, কি বলছে, লিমিটেশন রেখো, কথার সীমা রেখো, এইসব নিয়ে ঝগড়া করা ঠিক হবে না, অত বেশি গর্ব করো না তুমি নাইটেঙ্গেল। এবার নাইটেঙ্গেল বলছে, আরে তুমি তো জানোই আমি কত সুমধুর গান গাইতে পারি, কত শ্রোতা শোনে আমার গান, একেবারে মুগ্ধ হয়ে যায়। কে বলছে? নাইটেঙ্গেল। আর এও বলছে, খোঁচা দিয়ে বলছে, তোমার কণ্ঠস্বর, পেঁচাকে বলছে, তোমার কণ্ঠস্বর একেবারে কর্কশ, বেরস, বেসুরু,
পেঁচা, তোমার কণ্ঠস্বর কেউ পছন্দই করে না। তোমার কণ্ঠস্বর শুনলে শরীরে জ্বালা ধরে। কে বলছে? নাইটিঙ্গেল। আর আমার গান কত সুমধুর, কত মানুষে শোনে। ঝগড়া লেগে গেছে। নাইটিঙ্গেল আরও বলছে, আউল, আর তুমি অসময়ে ডাকো, অসময়ে ডেকে মানুষকে বিরক্ত করো। তুমি সময় বোঝো না, কখন ডাকতে হবে, কখন ডেকে মানুষকে সুখী করতে হবে। তুমি পেঁচা, তুমি এইসব কিছু বোঝো না। এইবার আউল বা পেঁচা উত্তর দিচ্ছে, ওই তো তুমি পেয়েছ, তোমার এক কথা, গান গান আর গান, ওই নিয়েই তোমার গর্ব। জানো, আমি চার্চের অনেক কাজ করে থাকি, চার্চের পাদ্রীদের জন্য অনেক কাজ করে থাকি। যখন সঠিক সময় হয় তাদের ডেকে দেওয়ার, সেই ধর্মযাজকদের আমি ডেকে দেই। আমি পেঁচা, বলছে গর্ব করে। এবার নাইটিঙ্গেল বলছে, আরে আরে, রাখো রাখো রাখো, আমিও চার্চকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সাহায্য করি। ওই চার্চে যখন মানুষের মৃত্যু হলে নিয়ে আসে, আমি গান গেয়ে শোক ভুলাতে সাহায্য করি, তাদের দুঃখ ভুলাতে সাহায্য করি, মানুষকে আরও চার্চ এবং ধর্মের প্রতি অনুরাগী হতে আকৃষ্ট করি। তুমি কি ডাকবে পেঁচা? তুমি কি ডেকে ডেকে ধর্মযাজকদের ঘুম ভাঙিয়ে দিবে? আমি তোমার থেকে আরও বেশি ভয়ানক কাজ করি। যখন মানুষ মরে যায়, চার্চে নিয়ে আসে, তখন সেই মানুষদের, সেই আপনজনদেরকে আমি গান শুনিয়ে তাদের দুঃখ ভুলাতে সাহায্য করি এবং অন্যান্য মানুষদের ধর্মের প্রতি যাতে অনুরাগী হয় তার জন্য চেষ্টা করি। আমি নাইটিঙ্গেল, মনে রেখো। এইবার পেঁচা বলছে, আউল বলছে, আরে বেচারি নাইটিঙ্গেল, আমি মানুষকে বুঝাতে চেষ্টা করি মানুষ কতটা পাপ করেছে। কে বলছে? পেঁচা। ওইসব পাপ করা ঠিক নয়, এ কথা আমি মানুষকে বুঝাই। অর্থাৎ মানুষের মধ্যে রিয়ালাইজেশন নিয়ে আসি, মানুষ তোমরা পাপ করো না, এই কাজটা আমি করি। কে বলছে? আউল বা পেঁচা। এবার নাইটিঙ্গেল বলছে, আরে শোনো শোনো শোনো, মানুষ, আমি নাইটিঙ্গেলকে বেশি পছন্দ করে, মানুষ নাইটিঙ্গেলকে ভালোবাসে। আরে পেঁচা, তুমি জানো, মানুষকে শেষ বিদায় দিতে যখন ডেড বডি নিয়ে যাওয়া হয়, আমি তখন করুণ গান গাই। আমি নাইটিঙ্গেল। এবার পেঁচা বলছে, কি সেই তোমার গান, আমি তো কিছু বুঝি না। কিন্তু নাইটিঙ্গেল বলছে, আমি গান গেয়ে মানুষকে আনন্দ দেই, আনন্দে রাখি, আবার দুঃখ ভোলাতে সাহায্য করি। পরিষ্কার? কিন্তু পেঁচা তো এই কথা মানছে না। ওই হলো, তোমার শুধু গান গান আর গান, তুমি শুধু গানই গাইতে পারো, আর কোনো কাজ নেই। পেঁচা বলছে, জানো, আমি মানুষকে বিভিন্ন সময় হেল্প করি, সাহায্য করি। এইভাবে তর্ক বিতর্ক চলছে। কার সাথে? আউলের সাথে আর নাইটিঙ্গেলের সাথে। যথেষ্ট ঝগড়া, দুই গাছের দুই ডালে বসে এই আউল আর নাইটিঙ্গেল ঝগড়া করছে, তর্ক বিতর্ক চলছে। এবার দুজনের সিদ্ধান্ত হলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দুজনে যা কিছুই বললাম, কিন্তু আমাদের মধ্যে শ্রেষ্ঠকে, এই সব প্রশ্ন নিয়ে দুজনে আবার কথা হচ্ছে। তাহলে আমাদের মধ্যে শ্রেষ্ঠকে, আউল শ্রেষ্ঠ না নাইটিঙ্গেল শ্রেষ্ঠ? এবার দুজনে সিদ্ধান্ত নিয়েছে, চলো
একজন জাজ রয়েছেন আমাদের, নিকোলাস অফ গালিফোর্ড। ওই নিকোলাস অফ গালিফোর্ডের কাছে যাই। সে তো বিচারক, সে তো জাজ, তার কাছে চলো, সব ঠিক হয়ে যাবে। সে বলে দিবে কে বড়, কে শ্রেষ্ঠ, কে হেল্পফুল, সব বলে দিবে, চলো। এইবার দুজনে সিদ্ধান্ত নিয়ে দি আউল এবং দ্য নাইটেঙ্গেল হাওয়াতে উড়ে গেল। কেন? ওই বিচারক বা জাজ নিকোলাস অফ গালিফোর্ডকে খোঁজ করতে। এই ছিল বন্ধু আমাদের আজকের আলোচ্য বিষয়, কবিতা দি আউল অ্যান্ড দ্য নাইটেঙ্গেল। খুব সুন্দর একটা পার্সনিফিকেশন রয়েছে, ইমাজিনেশন রয়েছে, সিম্বল রয়েছে। খুব সুন্দর বিষয় যে এই আউল এবং নাইটেঙ্গেল যেন মানুষের মতন কথা বলছে, তাই পার্সনিফিকেশন। আউল বলছে সেও মানুষকে উপকার করে, সেও চার্চের ধর্মযাজকদের জাগিয়ে তোলে সময় মতো। আর নাইটেঙ্গেল বলছে আমি তো গান গেয়ে সবাইকে আনন্দ দেই, মানুষের শেষ যাত্রায় আমি আনন্দ দেই, মানুষকে ধর্মপ্রাণ অনুরাগী হতে সাহায্য করি। পেঁচা বলছে, আউল বলছে আমি হেল্প করি। এই নিয়ে দুজনে ঝগড়া হতে হতে পরে সিদ্ধান্ত হয়ে গেল, ঠিক আছে চলো জাজের কাছে যাই, বিচারকের কাছে যাই, নিকোলাস অফ গালফোর্ড। তার কাছে গেলেই বোঝা যাবে কে শ্রেষ্ঠ, আউল শ্রেষ্ঠ না নাইটেঙ্গেল শ্রেষ্ঠ। এই বলে তারা উড়ে গেল বিচারকের খোঁজ করতে। খুব সুন্দর, খুব সুন্দর কল্পনা, ভালো লাগার মতন। তাহলে বন্ধুরা আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল দি আউল অ্যান্ড দ্য নাইটেঙ্গেল। বন্ধুরা, প্রকৃতিতে অর্থাৎ প্রকৃতির উপকরণ যে কথা বলতে পারে, এটা আমাদের প্রত্যেকেরই মাঝে মাঝে মনে হয়। আমরা প্রকৃতির আকাশ বাতাস, চাঁদ, পাখি, পশু সবার সাথেই কথা বলি। তাতে কি হয়, প্রকৃতির সাথে কথা বলতে পারলে নিজের মন পরিশোধিত হয়, রেকটিফিকেশন হয়, তার মধ্য দিয়ে কল্পনা আসে, কল্পনার মধ্য দিয়ে ভালো লাগা আসে, নিজেকে পরিবর্তন করা যায়, অনেক কিছু শেখা যায়। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল কবিতা দি আউল অ্যান্ড দ্য নাইটেঙ্গেল। বন্ধুরা খুব ভালো থেকো, খুব ভালো থেকো, খুব ভালো থেকো। নাইটেঙ্গেলের মতো গান গাইতে চেষ্টা করো। গান অন্তত পক্ষে না গাইতে পারলেও নাইটেঙ্গেলের মতো কথা তো বলতে পারবে। কথা বলো, নাইটেঙ্গেলের থেকে ভালো কথা বলতে পারবে, কারণ তুমি নাইটেঙ্গেলের থেকে অনেক বড়, কারণ তুমি মানুষ। যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ।